হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমাদের জন্য ফিরে এসেছি দেখো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু বেশ কিছুগুলো টয় ভেহিকেলস একদম সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছি। এই সবগুলো কাজকে আমি তোমাদেরকে এক এক করে হ্যান্ড ড্রাইভ করে দেখিয়ে দেবো। তো গাইস, সর্বপ্রথম আমি তোমাদেরকে যেটা গাড়ি হ্যান্ড অ্যাপ করে দেখিয়ে দিলাম সেটি কিন্তু একটি মডেল লেডিস স্কুটি। দারুণ দেখতে একদম। ওয়াও গাইস, দ্বিতীয়তে আমরা স্কুটির পরে যেটাকে হ্যান্ড অ্যাপ করলাম সেটা কিন্তু একটি ম্যাটার পাওয়ারফুল প্লাস্টিক দিয়ে তৈরি একটি ইন্ডিয়ান সিএনজি। দেখো গাইস, রিয়েলিস্টিক একদম, খুবই সুন্দর দেখতে। দেখে নেব পরবর্তী কী টপিক রয়েছে। ওয়াও গাইস, তৃতীয়তে আমরা যেটাকে হ্যান্ড ড্রাইভ করে নিয়েছিলাম সেটি কিন্তু একটি পাওয়ারফুল প্লাস্টিক দিয়ে তৈরি একটি ডাম্প ট্রাক, পাবলিক ট্রাক। খুবই সুন্দর দেখতে একদম, রেড অ্যান্ড গ্রিন কম্বিনেশনের 4 চাকার পাবলিক ট্রাক। গাইস দেখো, 4 নম্বরে আমরা যেটাকে হ্যান্ড ড্রাইভ করে নিয়ে আসলাম সেটি কিন্তু একটি ডাম্প ট্রাক। খুবই সুন্দর দেখতে একদম, চমৎকার, গুড, ভ্যারি গুড, নাইস। ওয়াও গাইস দেখো, আমরা 5 নম্বরে যেটাকে কিন্তু নিয়ে আসলাম সেটি কিন্তু একটি ইন্ডিয়ান আর্মি কার জিপ। খুবই সুন্দর দেখতে একদম, গ্রিন কালার, 4 চাকার, রিয়েলিস্টিক। ওয়াও ওয়াও গাইস দেখো, আমরা এখন যেটাকে হ্যান্ড ড্রাইভ করে নিয়ে আসলাম সেটি কিন্তু একটি 4 চাকার সিটি পুলিশ কার। খুবই সুন্দর দেখতে একদম, সত্যিকারের কারের মতো দেখতে। কিন্তু দেখে নেব সর্বশেষ কি টপিক তোমাদের জন্য। তো আমি এখন তোমাদেরকে যেটা হ্যান্ড ড্রাইভ করে দেখে দিলাম সেটি কিন্তু একটি বাইসাইকেল। খুবই সুন্দর দেখতে, রেড, পিঙ্ক অ্যান্ড ইয়েলো কম্বিনেশনের 4 চাকার একটি বাইসাইকেল। খুবই সুন্দর দেখতে। তো গাইস, তোমাদেরকে আজকে আমি এক এক করে কিন্তু বেশ কিছুগুলো টয় ভেহিকেলস দেখো হ্যান্ড ড্রাইভ করে দেখিয়ে দিয়েছি। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থেকেও। টাটা, বাই বাই।